नमस्कार, हेलो फ्रेंड्स, आई एम श्रावणी फ्रॉम शाकंभरी बुटीक। दिस इज़ माई 55 नंबर एपिसोड। आज भी मैं कुछ बंगाल हैंडलूम लेकर आई हूँ आपके पास। तो शुरू करते हैं साड़ी नंबर वन को देखे। साड़ी नंबर वन है एक बहुत खूबसूरत ढाकाई जामदानी, पूरा बंगाल का मटेरियल है, एकदम बंगाल का फ्लेवर है इसमें साड़ी में, आप लोगों को पता है। बहुत खूबसूरत साड़ी है ये, प्योर कॉटन बंगाल जामदानी है, आप देख सकते हैं ये प्योर कॉटन का साड़ी है। ये है पल्लू पोर्शन, ये है पल्लू पोर्शन, और पूरा साड़ी में ऐसा ही, देखिए पूरा साड़ी में ऐसा ही काम है। बहुत खूबसूरत साड़ी है ये, साड़ी नंबर वन। लेकिन इस साड़ी में कोई बीपी नहीं होता, कोई भी बीपी नहीं होती है इस साड़ी में। इटा होते साड़ी नंबर वन। पूरो साड़ीते किन्तु एरकम भावे काजटा गेछे, पूरा साड़ी में उइविंग वार्क है, थ्रू आउट साड़ी में ऐसे उइविंग का वर्क है। देखने में बहुत खूबसूरत है, बॉर्डर भी बहुत ट्रेडिशनल बॉर्डर है, देखिए आप देख सकते हैं ट्रेडिशनल। ये साड़ी बिल्कुल ट्रेडिशनल साड़ी है, ये इसका पल्लू पोर्शन है और पूरा बॉडी है थोड़ा सा बिस्किट, लाइट बिस्किट कलर के साथ रेड कॉम्बिनेशन का साड़ी है। देखने में बहुत खूबसूरत है, थ्रू आउट द साड़ी ऐसा ही है। ये है साड़ी नंबर वन। ओरिजिनल प्राइस 2650, डिस्काउंटेड प्राइस है 2250 ओनली। उसका ही एक कलर दिखा रही हूँ, ये भी बहुत खूबसूरत कलर है, ब्लैक एंड वाइट में बहुत डिमांड है इस साड़ी का। आज थोड़ा गिफ्ट जैसा साड़ी हमने लेकर आई है, लेकिन देखने में बहुत खूबसूरत है और पूरा बंगाल मटेरियल है। आज का साड़ी सब कुछ ही बंगाल मटेरियल का है। ये है साड़ी नंबर टू, देखिए ये भी बिल्कुल पहले की तरह है, लेकिन कलर कॉम्बिनेशन डिफरेंट है। ये है पल्लू पोर्शन, इट इज़ द पल्लू पोर्शन, और ये है फुल बॉडी ऐसा ही है, पूरा वीविंग का वर्क है, आप देख सकते हो। पहनने में बहुत अच्छा लगते है ये साड़ी, पहनने के लिए साड़ीगुलो खूब सुंदर लगे अपना जानें। थ्रू आउट बॉडी में ऐसा ही काम है, द बेस कलर इज़ वाइट एंड उसके ऊपर ब्लैक एंड थोड़ा सा रेड एंड येलो का थ्रेड का वर्क है। ये है साड़ी नंबर टू। ओरिजिनल प्राइस 2650, डिस्काउंटेड प्राइस है 2250 ओनली। नंबर थ्री साड़ी है रेशम खींचा, ये भी हमने बहुत दिखाया है सबको, ज़्यादातर हमने रेड के साथ वीविंग का दिखाया है। एखन हमें ये देखा जेटा से एकदम ब्लैक साथ खींचा वीविंग, भीषण भीषण क्यूट देखते, बहुत पसंदीदा साड़ी है ये, एकदम रेशम खींचा, पूरा बंगाल फ्लेवर है। घीचा को वीविंग किया है हैंडलूम में, घीचा के साथ रेशम का वीविंग किया है हैंडलूम में। इटा किन्तु देखते खूब सुंदर और भीषण मैं कम्फर्टेबल शाड़ी, ये शाड़ीगुलो है रेशम घीचा बोलछे गुलो के, प्योर मटेरियल एकदम प्योर। ये है साड़ी नंबर थ्री, पल्लू पोर्शन और पूरा बॉडी, अब इसका भी रनिंग ब्लाउज पीस है। साड़ी नंबर थ्री, ओरिजिनल प्राइस है 5250, अभी डिस्काउंटेड प्राइस है 4850 ओनली साड़ी नंबर थ्री। साड़ी नंबर फोर, इसका तो डिमांड बहुत ज़्यादा है, बहुत ही ज़्यादा है, लिलेन। लिलेनों किन्तु एखन ए बछरे भीषण डिमांडे आछे, सामने बहुत अनेक फेस्टिवल आछे, बहुत फेस्टिवल है, अभी आ रहा है फेस्टिवल का सीज़न, तो एक्चुअली स्टार्ट हो गई है फेस्टिवल का सीज़न। देखिए ये है साड़ी नंबर फोर, ये है लिलेन, बेनारसिया लिलेन जामदानी, कुछ भी आप बोलिए। अच्छा, ये है इसका पल्लू पोर्शन, रेड है पल्लू पोर्शन और पूरा बॉडी में ऐसे ये वीविंग का काम किया हुआ है, पूरा साड़ी में ऐसे वीविंग का काम किया हुआ है। बहुत खूबसूरत सी साड़ी है, देखने में बहुत अच्छा लगती है जखन पोरबें। किंतु लिलेन किन्तु भीषण कम्फर्टेबल मटेरियल, लिलेन पड़ार पर किन्तु एक अन्यरकम माने जेको जार्नी बा किछुते किन्तु लिलेन पड़ले खूब भालो लागे। सकालेर दिके कोनो अनुष्ठाने कोनो पार्टी टाटी जेगुलो आमादेर माने दिनेर बेला थाके सेगुलो तो आमरा खूब सहजे किन्तु पड़े फेलते पारी। भीषण गर्जियास लुकेर एकटा शाड़ी, एटा होच्छे साड़ी नम्बर फोर। ओरिजिनल प्राइस 2650, डिसकाउंटेड प्राइस 2450। अच्छा, एटा होच्छे एटार ब्लाउज पीस। साड़ी नंबर फाइव भी एक लिलेन है,
এই লিলেনটা কিন্তু আমরা ফার্স্টবার দেখাচ্ছি। এই লিলেনের ডিজাইনটা কিন্তু আমাদের কাছে একদম নতুন এসেছে, আমরা সেটাই দেখাচ্ছি। আবার বলছি একদম বেঙ্গল মেটেরিয়াল, এগুলো সমস্ত কিছু পুরা বেঙ্গল কা ফ্লেভার লেকের হামলোক আই হ্যাঁ। দেখুন এই কালারটা কি সুন্দর, একদম বটল গ্রিন কালার, তার মধ্যে কিন্তু এরম বড় বড় ভেতরে বুটা রয়েছে। এটা হচ্ছে শাড়ি নাম্বার 5, এটা হচ্ছে পাল্লু পোর্শন, আর এইটা একদম বডি যাবে এরকমভাবে। বডির ভেতর কিন্তু জরির ওয়ার্ক রয়েছে, জরি কা ওয়ার্ক কিয়া হুয়া হ্যায়, পিওর লিলেন হ্যায়। আর ইয়ে হ্যায় হাফ শাড়ি, আর ব্লাউজ পিস ইসকা রেড হ্যায়। এটা দেখুন ব্লাউজ পিসটা কিন্তু একদম খুব সুন্দর রেডে যাচ্ছে, আর রেডের একটা বর্ডারও আছে, খুব মিষ্টি দেখতে। শাড়ি নাম্বার 5, অরিজিনাল প্রাইস 2650, ডিসকাউন্টেড প্রাইস 2450 অনলি। চলে যাচ্ছে শাড়ি নাম্বার 6, এটাও সেম শাড়ি আগের মতনই, শুধু কালার কম্বিনেশনটা আলাদা। শাড়ি নাম্বার 6, ইয়ে ভি লিলেন শাড়ি হ্যায়। ফার্স্ট ইউ সিধা পল্লু পোর্শন, ইয়ে হ্যায় ইসকা পল্লু। কালার বহুত খুবসুরত হ্যায়, থোড়া সা ভায়োলেট কালার কা হ্যায়, ভায়োলেট কে সাথ পিঙ্ক এক স্টাইপ বর্ডার হ্যায় ইসকা। দেখিয়ে শাড়ি কিতনা খুবসুরত কালার কম্বিনেশন হ্যায় শাড়ি কা, বহুত হি খুবসুরত আর ইউনিক কালার কম্বিনেশন হ্যায় লিলেন শাড়ি। অরিজিনাল প্রাইস 2650, ডিসকাউন্টেড প্রাইস হ্যায় 2450 অনলি শাড়ি নাম্বার 6। শাড়ি এসা আয়গা, আর ইসকা ভি বিপি হ্যায়। এবার চলে যাচ্ছি আমরা শাড়ি নাম্বার 7, এটা আমি যেরকম পরে আছি সেরকমই কিন্তু বেগমপুর শাড়ির ডিজাইন করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কিন্তু ফুলিয়ার, একটু বলে দেওয়া ভালো। ডিজাইনগুলো একদম বেগমপুরের, কিন্তু এগুলো কিন্তু ফুলিয়াতে মোনা হচ্ছে। পুরোটাই খুলে গেল, আচ্ছা একদম রেড অ্যান্ড হোয়াইট বেস কালার, বেস কালারটা কিন্তু একদম সাদা, তো বেস কালার ইস পুরা হোয়াইট হ্যায়, আর এসে বিগ বর্ডার কা শাড়ি হ্যায়, পুরো এরকমভাবে কিন্তু একটা বড় বর্ডার যাচ্ছে, দেখতে পাবেন আপনারা এরকমভাবে পুরো শাড়িতে এরকম। এর বডিটা কিন্তু পুরো প্লেন, বডি মে কুছ ভি নেই হ্যায়, বডি পুরা প্লেন হ্যায়, থ্রু আউট শাড়ি এসাই হ্যায়, লেকিন বহুত একদম ক্যা বলেঙ্গে হাম ইসে বহুত কমফর্টেবল আর ডিসেন্ট শাড়ি হ্যায়, বহুত খুবসুরত শাড়ি হ্যায়। আর ইসকা ভি প্রাইস হ্যায় 1500 অনলি, 1500 টাকা এই শাড়িটার দাম, এটা জাস্ট 50 টাকা বেড়েছে। অবশ্যই আমাদের কিন্তু চ্যানেলটাকে আপনারা কিন্তু সাবস্ক্রাইব করুন, আর যাদের যাদের মানে যারা মনে করছেন যে আমাদের আরও প্রোগ্রাম দেখতে চাইছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতেই হবে, এবং আমাদের যে বেল আইকনটা আছে সেটাকে কিন্তু আপনারা প্রেস করুন, আর তাতে নোটিফিকেশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের শাকম্ভরী পেজটাকে আপনারা লাইক করুন, সেখানেও কিন্তু আমাদের প্রচুর শাড়ি দেখানো হয়, তো অবশ্যই আমাদের শাকম্ভরী পেজটাকেও আপনারা লাইক করুন। আচ্ছা এটা গেছে 8 নম্বর শাড়ি, 8 নম্বর শাড়িও সেম ফুলিয়ার হ্যান্ডলুম, পুরো বেঙ্গল কা শাড়ি। আমি যে শাড়ি পরে আছি এটা হচ্ছে পল্লু পোর্শন। অ্যাকচুয়ালি এগুলোর কিন্তু বর্ডারটাই খুব বেশি মানে অন্যরকম, মণিপুরি স্টাইলের বর্ডার কিন্তু করা হয়েছে, বাটল একটু গ্রিনের সাথে একদম মণিপুরি স্টাইলের কিন্তু বর্ডারটা করা হয়েছে। এটাকে বলছে মণিপুরি, যে মণিপুরি ঘরানায় যে কাজগুলো হয় সেটাকে কিন্তু মানে হ্যান্ডলুমে বোনা হয়েছে, খুব সুন্দর দেখতে। প্রাইসটা কিন্তু খুব মানে রিজনেবল, কিন্তু পরে ভীষণ ভালো স্টাইল করা যায়, স্টাইল কর সকতে হ্যায় আপনি শাড়ি পহনকর, বহুত কমফর্টেবল হ্যায়, মে খুদ পহনি হুঁ তো বহুত কমফর্টেবল শাড়ি হ্যায়। ইয়ে হ্যায় শাড়ি নাম্বার 8, ইসকা ভি অরিজিনাল অ্যাকচুয়ালি প্রাইস হ্যায় ইসকা 1850, লেকিন আভি 1500 ইসকা প্রাইস হ্যায় শাড়ি নাম্বার 8। থ্রু আউট দ্য শাড়ি এসাই হ্যায়, দ্য বেস কালার ইজ গ্রিন, কিন্তু বর্ডার হচ্ছে এরকম, অ্যাকচুয়ালি বর্ডারগুলো সবই এরমভাবেই যাবে, এইভাবেই তৈরি। আর এইটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা খুব সুন্দর যদি ভালো মতো বানানো যায়, হাতার মধ্যে পুরো এই কাজটা কিন্তু থাকবে। হিয়ার ইজ দ্য বিপি,
দেখুন এখানে কিন্তু পুরো এই কাজটা কিন্তু থাকবে, হাতা একটু চওড়া করে এই কাজটা দিয়ে দিলে কিন্তু খুব ভালো লাগবে। এটা গেল শাড়ি নাম্বার 8। শাড়ি নাম্বার 9 হচ্ছে কিন্তু সেম শাড়ি আমি যেটা পরে আছি, একদম মানে আমারটা দেখে আপনারা বুঝতে পারবেন পরলে কতটা ভালো লাগবে। সবথেকে বড় কথা ভীষণ কমফোর্টেবল, এটা মানে বলাই যেতে পারে ভেরি কমফোর্টেবল শাড়ি, শাড়ি নাম্বার 8, শাড়ি নাম্বার 9 সরি, একদম আমি যেটা পরে আছি সেইটাই ব্ল্যাক কালারের, একদম ওইটাই, খুব কমফোর্টেবল মেটেরিয়াল শাড়ি নাম্বার 9। প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের বেল যে আইকন আছে সেটাকে মানে প্রেস করে দিন, তাতে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন। প্লিজ সাবস্ক্রাইব কিজিয়ে, তাতে কী হবে আপনারা অনেক মানুষজন দেখতে পাবেন, তো সেটা ভালোও লাগবে আর কি আমাদের জন্য, আমরা অনেকের কাছে পৌঁছে যেতে পারবো, আর আমাদের তো কন্টিনিউয়াসলি হতেই থাকে, আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। সো প্লিজ সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল। আচ্ছা এইটা হচ্ছে আঁচল, আর পুরো শাড়িটাই কিন্তু এরকমভাবে যাচ্ছে। এইটা হচ্ছে এর বিপি, প্রাইস 1500 অনলি, 1500 টাকার মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা শাড়ি, ফুলিয়া হ্যান্ডলুম। এটাও আমি একবার পরে প্রোগ্রাম করেছিলাম, তো অনেকে বুক করেছিলেন, খুব মিনিমাম মানে মিনিমাম দামে ম্যাক্সিমাম স্টাইল করা শাড়ি কিন্তু এই ধরনের শাড়িগুলো, এই শাড়ি পরে মানে খুব সহজেই আপনারা খুব ভালো আর কি স্টাইল করতে পারবেন, প্রচুর জাঙ্ক জুয়েলারি দিয়ে, প্রচুর বিভিন্ন রকমের গামছা, বিভিন্ন রকমের মেটেরিয়ালের জুয়েলারি দিয়ে আপনারা এগুলো পরুন, পরলেও ভালো লাগবে দেখতে। আচ্ছা হিয়ার ইজ দ্য শাড়ি নাম্বার 10, সি দেখুন কত ভালো, একদম বেস কালারটা হচ্ছে একদম গ্রে কালার, আপার মানে যে বর্ডার সেটা হচ্ছে ব্ল্যাক, সরু বর্ডার একটু ছোট বর্ডার, আর লোয়ার বর্ডার যেটা সেটা কিন্তু রেড, সেটা একটু চওড়া, একটু না বেশ চওড়া। এটাও কিন্তু একদম ফুলিয়ার শাড়ি, অবশ্যই বেগমপুরের স্টাইলে করা হয়েছে, বাট নট বেগমপুরি শাড়ি, এটা ফুলিয়ার হ্যান্ডলুম। সিদা শাড়ি ভীষণ ভালো, ইউনিক শাড়ি, এগুলো দেখতে খুব ভালো লাগে। শাড়ি নাম্বার 11, শাড়ি নাম্বার 10, প্রাইস 1500 অনলি। আচ্ছা শাড়ি নাম্বার 11 হচ্ছে একটা রেশম ঘিচা, সেম শাড়ি আমি আগেও তো দেখালাম, ওটা ছিল চেকের মধ্যে, এটা পুরো সলিড কালারের মধ্যে করা হয়েছে, দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা কিন্তু পুরো ঘিচা, এখানটা রেশমের সাথে ঘিচা বোনা হয়েছে, এই জায়গায় দুটো করে ডাই করা হয়েছে, ভীষণ ইউনিক দেখতে। এই শাড়িগুলো কিন্তু খুব ইউনিক এবং খুব কমফোর্টেবল এবং খুব অন্যরকম, খুব ক্লাসিক শাড়ি অ্যাকচুয়ালি বলা যেতে পারে। দিস ইজ দ্য শাড়ি নাম্বার 11, হ্যাঁ দিস ইজ দ্য শাড়ি নাম্বার 11, এখানটা কিন্তু আপার পোর্শনটা যাবে, আর প্লিট করে পরলে কিন্তু শাড়িটা এরকমভাবে লাগবে, খুব ভালো দেখতে এই শাড়ি, অনেকে নিচ্ছে নিয়ে খুব মানে, আর খুব কমফোর্টেবল মেটেরিয়াল পুরোপুরি, কিন্তু একদম আমাদের বেঙ্গলের মেটেরিয়াল, এগুলো সমস্ত বেঙ্গলে একদম হচ্ছে। দিস ইজ দ্য শাড়ি নাম্বার 11, অরিজিনাল প্রাইস 5250, ডিসকাউন্টেড প্রাইস ইজ 4850 অনলি, রানিং ব্লাউজ পিস, হিয়ার ইজ দ্য ব্লাউজ পিস, একটু মিক্স অ্যান্ড ম্যাচ করে মানালে খুব ভালো লাগবে দেখতে। আচ্ছা এটা হচ্ছে শাড়ি নাম্বার 12, এটাও একটা একদম আমাদের ফুলিয়ারই হ্যান্ডলুম, এটা বলা যেতে পারে যে ফুলিয়ার খুব ভালো একটা কোয়ালিটির হ্যান্ডলুম, এবং পুরোটাই কিন্তু হ্যান্ডলুমে বোনা এটা, এবং পিওর মেটেরিয়াল ইউজ করা হয়েছে। প্রথমে আপনারা এটা দেখুন, আঁচলটা পিওর জড়ি দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে লোয়ার বর্ডার অ্যাকচুয়ালি, আর লোয়ার বর্ডারে কিন্তু একটা সলিড কালারের সাথে জড়ির উইভিং রয়েছে, কতটা দেখা যাবে, একটা জড়ির উইভিং রয়েছে, অ্যাকচুয়ালি এটা কাঞ্জিভরমের স্টাইলে কিন্তু বোনা হয়েছে, তাঁতে টোটালটা কিন্তু তাঁতে বোনা হয়েছে কাঞ্জিভরমের স্টাইলে, পুরো শাড়িটাই ভীষণ মিষ্টি একটা দেখতে, আর ভেতরে একটা সিল্কের মতন একটা ব্যাপার আছে, ডুয়েল টোনে কিন্তু শাড়িটা যাচ্ছে পুরো,
ভিতরে ছোটো ছোটো জরির বুটি আর সুতোর বুটি রয়েছে, ডুয়েল টোনে রয়েছে শাড়িটা। আমি একটু ভালো করে ড্রেপিং করে দেখাচ্ছি। দিস ইজ দ্য শাড়ি নাম্বার 12। দ্য প্রাইস ইজ অরিজিনাল প্রাইস 3250, বাট ডিসকাউন্টেড প্রাইস 2850 অনলি। দিস ইজ দ্য শাড়ি, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ কমফোর্টেবল, ভীষণ ভালো শাড়ি। প্রথম থেকেই বলছি সব শাড়িগুলো কিন্তু ভীষণ কমফোর্টেবল। এটা ভীষণ ম্যাটার করে যে আপনি কী শাড়ি পরছেন, পরে আপনি কতটা মানে আপনার কতটা ভালো ফিল করতে পারছেন, সেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো ভীষণ কমফোর্টেবল মেটেরিয়াল এই শাড়ি নাম্বার 12 হয়। আচ্ছা, এবার চলে যাচ্ছে শাড়ি নাম্বার 13। সেম শাড়ি, কালার কম্বিনেশন থোড়া সা আলাগ হ্যাঁ। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের ইউটিউব চ্যানেলকে, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ সাবস্ক্রাইব করুন। এবং আমাদের আপনারা এপিসোডের নাম্বার এবং শাড়ির নাম্বার বলে শাড়ি বুক করুন, তাতে কিন্তু সুবিধা হবে। কারণ হয়তো শাড়ির ছবিটা দিলে হয়তো কখনো একটু আমাদেরও ভুল হয়ে যেতে পারে। সো প্লিজ মেনশান শাড়ি নাম্বার অ্যান্ড এপিসোড নাম্বার দুটোই, নাহলে একটু অসুবিধা হতে পারে। এবার দেখুন, এটা হচ্ছে আঁচলের পোর্শান, পুরো বডিটা আপনারা দেখে বুঝতে পারছেন। ডুয়েল টোনে শাড়িটা গেছে, একটা গ্রিন, সরি একটা ব্লু আর একটা রানি, ডুয়েল টোনে গেছে। এটা হচ্ছে আপার বর্ডার আর এটা হচ্ছে লোয়ার বর্ডার, জরির উইভিং গেছে। পুরোটাই কাঞ্জিভরমের স্টাইলে কিন্তু হ্যান্ডলুমে বোনা হয়েছে, ভীষণ লাইট ওয়েট শাড়ি, কোনো মানে একদম হালকা। আর ভেতরে পুরো কিন্তু বুটি রয়েছে, খুব ভালো দেখতে, খুব মানে অন্যরকম দেখতে। আর এটা হচ্ছে আঁচলটা, আর দিস ইজ দ্য ব্লাউজ পিস, শাড়ি নাম্বার 13। অরিজিনাল প্রাইস ইজ 3250, ডিসকাউন্টেড প্রাইস ইজ 2850 অনলি। নাও দ্য শাড়ি নাম্বার 14। অবশ্যই শাকম্ভরী বুটিকের আপনারা এই ইউটিউবের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করলে নোটিফিকেশান আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এটা খুব সুন্দর একটা লিলেন, এই লিলেন তো ভীষণ ভালো, মানে লিলেনে অ্যাকচুয়ালি অনেক মানে এ হয়, কাউন্ট হয়, 100 কাউন্ট, 120 কাউন্ট, 100 by 180 কাউন্ট, তো অনেক কাউন্টের লিলেন হয়। যেরকম লিলেন তার সেরকম কিন্তু মানে প্রাইসটাও হবে। এটা কিন্তু একদম 100 by 120 কাউন্টের লিলেন, কলকা বর্ডার রয়েছে দুদিকে, ভীষণ সুন্দর দেখতে, ভীষণ কম মানে লিলেন সবসময় ভীষণ কমফোর্টেবল। তো দিস ইজ দ্য শাড়ি নাম্বার 14। একদম বেস কালারটা হচ্ছে রানি পিঙ্ক, দিস ইজ দ্য পাল্লু পোর্শন। দেখিয়ে কিতনা খুবসুরত শাড়ি হ্যায়, আপ একদম পার্টি ফার্টি মেয়ে প্যান্ট সাজা সকতে হ্যায়, কোই চিন্তা কি বাত নেই হোগি। আর এসে প্যান্ট নেমে ক্যা হয় বহুত কমফোর্টেবল ফিল হোগি আপকো জো ভি পেহনেঙ্গে। দেখুন, এটা হচ্ছে শাড়ি নাম্বার 14। অরিজিনাল প্রাইস 3250, রাইট ডিসকাউন্টেড প্রাইস ইস 2850 অনলি। দিস ইজ দ্য ব্লাউজ পিস, শাড়ি নাম্বার 15, দ্য লাস্ট শাড়ি, আজকের অনুষ্ঠানের শেষ শাড়ি, আজকের আমাদের 55 নম্বর এপিসোডের শেষ শাড়ি। এটাও একটা লিলেন, এই কালার কম্বিনেশানটা তো ভীষণ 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 পছন্দের, সবার খুব পছন্দ করেন। দুটো গ্রিনের শেড দেওয়া হয়েছে, দেখুন বডির বেস কালারটা একদম বটল গ্রিন, একদম ডার্ক বটল গ্রিন, তার মধ্যে কিন্তু দুদিকেই পেজলি বর্ডারটা রয়েছে। এটাও কিন্তু 100 by 100 কাউন্ট, 120 কাউন্টের লিলেনের। আর আঁচলটা রয়েছে একদম কিন্তু একটু মস গ্রিন, চলি দিস ইজ দ্য পাল্লু পোর্শন, একদম মস গ্রিন। আর বডি কালারটা ডার্ক বটল গ্রিন কালার, আর পুরো দুদিকে পেজলি বর্ডার রয়েছে। দেখিয়ে কিতনা খুবসুরত শাড়ি হ্যায়, ইয়ে হ্যায় শাড়ি নাম্বার 15। অরিজিনাল প্রাইস হ্যায় 3250, ডিসকাউন্টেড প্রাইস হ্যায় 2850 অনলি, শাড়ি নাম্বার 15। বহুত খুবসুরত অ্যান্ড কমফোর্টেবল মেটেরিয়াল হ্যায় লিলেন, তো এ হ্যায় ইসকা বিপি। আচ্ছা, কেউ একজন বলেছিলেন একটা শাড়ি একটু দেখিয়ে, কল্যাণী থেকে একজন আমাকে পড়েছিলেন এই লিলেনটা একটু দেখিয়ে দিতে, তো আমি দেখিয়ে দিচ্ছি। এটা তো আমাদের ভীষণ ডিমান্ডের মানে শাড়ি,
পুরোটা আমি খুলছি না, আমি জাস্ট উনি দেখতে চেয়েছিলেন বলে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে আঁচল, আর এটা এরকমভাবে যাবে বডিটা। এটা একজন একজনের আর কি বুকিং আছে, উনি একটু দেখতে চেয়েছেন। পুরো এরকম করে হাফ কলকা যাচ্ছে, পুরো শাড়িটাই ব্লুয়ের সাথে একটু মেরুনিশ রেড কম্বিনেশানে রয়েছে, আর ব্লাউজ পিসটাও কিন্তু আঁচলের মতনই যাবে। প্রাইস তো এগুলো জানেনই, 2450। তো আমরা খুব তাড়াতাড়ি আমাদের পরের এপিসোড নিয়ে চলে আসবো। নমস্কার।